বছরে 70 লাখ থেকে 80 লাখ টাকার ছাগল আমি বিক্রি করি। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। পশ্চিমবঙ্গের বুকে যে এত বড় ছাগল ফার্ম হতে পারে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আপনাকে দেখিয়েছিলাম ঝাড়গ্রামের 2 কোটি টাকার গোট ফার্ম, কিন্তু আজ আপনাদের দেখাবো ওয়েস্ট বেঙ্গলের বুকে হাওড়া জেলায় উলুবেড়িয়াতে তৈরি হয়েছে প্রায় 4.5 কোটি টাকার গোট ফার্ম। পেছনে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় ফার্মের শেড, প্রায় 500 ফুট লম্বা এবং সঙ্গে রয়েছে 30 বিঘার পুকুর পাড় দিয়ে ছাগলের সমস্ত ডে শেল্টার। এবং এই ছাগল এখানে কত আছে জানেন? প্রায় 550 থেকে 600। এই ওয়েস্ট বেঙ্গলের বুকে এত বড় বিটেল শিরোহীর ফার্ম আমি আজ অবধি দেখিনি। চলুন আজ সেই ফার্মই আপনাদের সামনে তুলে ধরি এবং এই ফার্ম কিভাবে বানানো হয়েছে, এই ফার্ম কিভাবে গ্রোথ করছে, এই ফার্ম কিভাবে একটা ছোট্ট 40টা ছাগল থেকে আজ 550 ছাগল হয়েছে, সেই তথ্যই শুনে নেব রামচরণ বাবুর কাছ থেকে, যিনি এই ফার্মের ওনার। তো রামচরণ বাবু কেমন আছেন? ভালো আছি। নমস্কার। নমস্কার। আচ্ছা রামচরণ বাবু, আপনার কাছ থেকে বেশ কিছু তথ্য জানার আছে। ওয়েস্ট বেঙ্গলের বুকে যখন এত বড় একটা ফার্মে এসেছি তখন আপনার অভিজ্ঞতা নেব, আপনার পুরো ফার্ম আমরা দেখব ঘুরে, কি ধরনের ছাগল নিয়ে কাজ করছেন, কতদিন ধরে করছেন, এই বিষয়গুলো একটু আপনার কাছ থেকে আমরা জানতে চাইব। আপনি আপনার পরিচয়টা যদি একটু দেন। আমার নাম রামচরণ পড়লে, বাড়ি উলুবেড়িয়া থেকে 8 থেকে 9 কিলোমিটার, 10 নম্বর বাস স্ট্যান্ড এবং জায়গাটার নাম পাত্রপুল। আচ্ছা, পাত্রপুল এটা হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে চন্দ্রপুর পুলিশ স্টেশন। আচ্ছা, তো আপনার গোট ফার্ম যে এত বড় এই লার্জ স্কেলে করছেন, তো আপনার বাই প্রফেশন যদি আমাদের একটুখানি জানান, আপনি কোন প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন? আমি অ্যাকচুয়ালি ফ্যাশন গ্রুপের মধ্যে আছি। আচ্ছা, ইউরোপ কান্ট্রির ডিজাইন ফ্যাব্রিক আমরা ওদের ওয়েডিং ড্রেস, পার্টি ওয়্যার এগুলো বানাই। পশু পাখি খুব ভালো লাগে। অনেকদিন থেকে পশু পাখি পুষতাম, তার মধ্যে গোটের একটু ইচ্ছা ছিল, সেটাকে ডেভেলপ করতে করতে একটা প্রজেক্ট তৈরি করেছি। আচ্ছা, কত বছর হলো এই প্রজেক্টের? এটা 3 বছর প্লাস, 3.5 বছর। 3.5 বছর ধরে আপনি চালাচ্ছেন। আপনার ফার্মের জার্নিটা একটুখানি যদি আমাদের শেয়ার করেন, কতগুলো ছাগল থেকে শুরু, আজ কত? অ্যাকচুয়ালি আমি 35 থেকে 37টা ছাগল নিয়ে স্টার্ট করেছিলাম। আচ্ছা, কোন জাতের ছাগল? সব জাতের ছিল তখন, দেশি, ক্রসবিট এবং 2টো বিটেল ছিল, কিছু সিরোহী ছিল, এইভাবে স্টার্টিং করেছিলাম। আচ্ছা, আপনার এই ছাগল পালন যে একদম ছোট্ট একটা স্কেল থেকে শুরু করে আজ এই জায়গায়, আপনি যদি আপনার জার্নিটা একটু শেয়ার করেন, কিভাবে আজ 600 ছাগলের ফার্ম হলো? প্র্যাকটিস 1 বছর ফুল প্র্যাকটিস করেছি। আচ্ছা, করার পর তারপর দেখলাম কোন ছাগলটা এই ওয়েদারের সঙ্গে শ্যুট করবে, ভালো গ্রোথ হচ্ছে। তারপর এইভাবে দেখে আমি যে যতটা বুঝলাম বিটেল, বারবারি, সিরোহী এগুলো ঠিক আছে। আচ্ছা, এই যে বিটেলের ছাগলের উপরে ফার্ম বানালেন, আজ আপনার প্রথম 40টা, তারপর আজ এই 600টা, কিভাবে স্কেল আপ হলো 3 বছরের মধ্যে? 3 বছরের মধ্যে আমি এর মধ্যে আরও 100 থেকে 120 পিস মাল রাজস্থান থেকে শুধু বিটেল এনেছি। আচ্ছা, রোলিং করে বাচ্চা হচ্ছে, বড় হচ্ছে, এইভাবে করে আজ 600 দাঁড়িয়েছে। 600 না, আমার কাছে তো এর মধ্যে বিক্রি হয়েছে 1200 থেকে 1500 ছাগল। 1200 থেকে 1500 বিক্রি করেছি। আচ্ছা, আপনার আমার মাদার স্টক ছিল 250 মাদার ছিল এবং বিডার ছিল প্রথম থেকেই আমার 8-10টা বিডার আছে। এভরি ইয়ার 600 থেকে 700 বাচ্চা হচ্ছে। সেটা তো সম্ভব। তো আপনার এই যে মাদার স্টক আপনি তৈরি করছেন, এখান থেকে যা প্রোডাকশন হয় সেটাই তো আপনি সেটাই সাপ্লাই করছেন। আচ্ছা, আজ অবধি এই 3 বছরে আপনার ফার্মের পেছনে ইনভেস্টমেন্ট কিরকম হলো? হ্যাঁ, ইনভেস্টমেন্ট তো একটা হিউজ পরিমাণে হয়েছে। তো ইনভেস্টমেন্ট হিসাবে ধরতে গেলে ল্যান্ডই আছে 2.5 থেকে 3 কোটি টাকার ল্যান্ড আছে। আচ্ছা, মানে 30 বিঘা আছে ল্যান্ড আপনার? 30 বিঘা ল্যান্ড। ওকে। আর ফার্মের পেছনে আমি খরচা করেছি 1.5 কোটি। 1.5 কোটি ফার্মে? আচ্ছা, তার মানে প্রায় 4.5 কোটি। 4.5 কোটি টাকা। আচ্ছা, আজ আপনার 4.5 কোটি টাকার অ্যাসেট ভ্যালু এখানে। অ্যাসেট ভ্যালু। আচ্ছা, তাহলে এই ফার্মের রোজগার কিরকম আসছে? ফার্মের রোজগার বলতে ধরুন গোট আছে 70 থেকে 80 লাখ টাকা বর্তমানে অ্যাসেট। আচ্ছা, সেট আছে আরও 80 লাখ টাকা। আচ্ছা, এটা দিয়ে প্রায় 1.5 কোটি টাকা। 1.5 কোটি, 1 কোটি 60 এরা অ্যাসেট আছে শুধু এটা।
আমার বছরে আর্নিং হয়, আমি 600 থেকে 700 বাচ্চা বিক্রি করি। আচ্ছা, যার মোটামুটি বাজার ভ্যালু আছে 70 থেকে 75 লাখ টাকা, এটা আমি বছরে বিক্রি করি। 75 লাখ টাকা আপনি ছাগল বিক্রি করে আর্নিং করেন? হ্যাঁ, প্লাস বড় বিক্রি হয়। কিন্তু আচ্ছা, এইবার তো নিশ্চয়ই এর থেকে খরচটা বাদ দিতে হবে। নিশ্চয়ই খরচ আছে, তো হলো 80 লাখ। তো এবার কস্টিং বাদ দিয়ে দেওয়া, মোটামুটি কস্টিং কেমন যায়? ফিড ম্যানেজমেন্ট আছে, ফিড যেভাবে আমি খাওয়াবো, কেউ ঘাসের উপরে করে, আমরা একটু দানায়, যেমন এখন দানার উপর দানাটা দুপুরে দেওয়া হয়। আচ্ছা, লেবার আছে। কি ধরনের দানা ইউজ করা হয়? হ্যাঁ, যত রকম ভুসি, ছোলার খান্ডা, মাক্কা, জো, তারপর মিনারেল মিক্সচার, কন্ট্রোলের আটা, এগুলোকে একটু সিদ্ধ করে ভালো করে ভিজিয়ে সিদ্ধ করে তারপর দেওয়া। মানে গম করে রান্না করে তারপরে এটা খাওয়ানো হয়, যাতে ও মুখে চিবিয়ে খেতে পারে। আচ্ছা, এরকমই শুকনো শুকনো থাকে? শুকনো। আচ্ছা, এই যে শুকনো খাবার দেওয়া হচ্ছে, তার মানে নিশ্চয়ই আলাদাভাবে জলও ইউজ দেওয়া হচ্ছে খাওয়ার জন্য? একদম, জল এর মধ্যে ছেলে আলাদা, আমরা কলের জল দিচ্ছি। মানে প্রত্যেকটা শেডে আপনি জলে পাত্র দিয়ে আছে। আচ্ছা, এইবার চলেছে খাবার যেমন হচ্ছে, এই খাবারের পেছনে কস্টিং বা লেবারের পেছনে কস্টিং বছরে কিরকম যায়? বছরে এর মধ্যে কস্টিং আর লেবার আর খাবার করে 20 লাখ টাকা। 20 লাখ টাকা খরচ চলে যায় মোটামুটি। তাহলে বলা যেতে পারে 50 থেকে 55 লাখ টাকা প্রতি বছর একটা আয় আসছে ফার্ম থেকে। ওকে, হ্যাঁ, যেখানে একটা হিউজ ইনভেস্টমেন্ট, সেখানে তো এই ইনকামটা আসা উচিত, যেহেতু অলরেডি 3 বছর হয়ে গেছে, ফার্মটা এখন স্কেল আপ হচ্ছে। আচ্ছা, আমার কাছে এই যেরকম ব্রিডারের ঘর আছে বর্তমানে 50টা। 50খানা ব্রিডার আলাদাভাবে থাকে, সিঙ্গেল থাকে, মানে এর মধ্যে এরা কোনো গলায় দড়ি পড়বে না, কিছু নয়, খাবে দাবে বাড়বে। আচ্ছা, এগুলো বিডারের এমনই সেল, এতে আমি ওই 25 থেকে 30 কিলো সেলে একটা করে বিডার ঢোকাই, এখানে 100 কিলো হলে বেরোয়। আচ্ছা, মানে কতদিন থাকবে একটা ঘরে? একটা ঘরে 1.5 বছরও থাকে, বাট মাঝে মাঝে বিকালে গেজিং এ নিয়ে যায়। আচ্ছা, একটু টাকার অ্যামাউন্টে জিজ্ঞাসা করবো? হ্যাঁ, নিশ্চয়ই। কত টাকায় ঢোকে আর কত টাকায় বেরোয়? নিশ্চয়ই, ভালো প্রশ্ন। অ্যাকচুয়ালি এটা 10,000 টাকায় ঢোকে, বেরোয় 55-60 হাজার টাকা। আচ্ছা, তার পেছনে খাওয়া দাওয়া খেয়ে বড় হয় এবং সে ওই মার্কেটে বিক্রি হয়। মানে আমি 10,000 টাকা আর খাওয়াই, বাকিটা আমার প্রফিট থাকে। আচ্ছা, আর এইবার এর পেছনে এই ছাগলগুলো মার্কেট কোথায় কোথায় বিক্রি হয় আপনার? মার্কেটে সব ফার্মার, এই ছোটো মোটো বড় ফার্মাররা, মেন ছোটো মোটো বড় যারা ফার্মার 20 পিস নিচ্ছে, 2টো করে বিডার নিচ্ছে, 18টা ফিমেল নিচ্ছে। এইভাবে একটা প্যাকেজ হয়ে ওরা মাল নিয়ে যাচ্ছে। যে বাড়িতে পুষছে তারা 2টো করে 3টে করে ছাগল নিয়ে যাচ্ছে। এবং আমাদের এই আশেপাশে এলাকায় কালী পুজোর একটা বড় মার্কেট আছে, প্লাস কুরবানির মার্কেট আছে। আপনি সব মার্কেটই করতে পারবেন। এই ফার্মের এমন একটা জিনিস, পায়ের নখ থেকে নাদি সেগুলো পর্যন্ত বিক্রি হয়। আমার এই নাদিগুলো এরা লরি করে, ইঞ্জিন ট্রলি, ভ্যানে করে নিয়ে চলে যাচ্ছে মাছের খাবারের জন্য, গাছের গোড়ায় দেওয়ার জন্য। আমরা ওয়েস্টেজ মালগুলোকে নিয়ে ধোঁয়া দিচ্ছি। সব জিনিস ব্যবহার হচ্ছে, কোনো জিনিস ফেলার নয়। এদের যেটা খেয়ে ওয়েস্টেজ হচ্ছে, তা কিছু দেখুন মুরগি চড়ছে, ওগুলো ওরা খেয়ে ওগুলো বড় হয়ে যাচ্ছে, আমি ওদেরকে আলাদা করে খাবার দিইনি। মানে আপনি একটা ইকোসিস্টেম রেডি করে ফেলেছেন। আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি বিরাট বড় বড় ব্রিডার রয়েছে। হ্যাঁ, এই ব্রিডার গুলো মোটামুটি কিরকম ওজনের আপাতত রেডি হয়েছে? আপাতত এগুলো 90 কিলো, কোনোটা 100 কিলো, সব রেডি হয়ে আছে। মানে এগুলো কি বিক্রির জন্য তাহলে উপযুক্ত? একদম উপযুক্ত হয়ে গেছে ফার্মারদের। এগুলো সবচেয়ে উপযুক্ত 6 দাঁতের বিডার। আচ্ছা, 6 দাঁতে, কোনোটা 4 দাঁতে 100 কিলো। তার মানে এভারেজ 2.5 বছর 2 বছর, আড়াই বছর হয়েছে, কোনোটা 2 বছর হয়েছে। আপনার ফার্মে এই দেখাশোনার জন্য কতজন লোক আছে বর্তমানে? আমার এখানে লেবার আছে 9 জন আছে। 9 জন। আচ্ছা, 600 ছাগল পালন করছে 9 জন লেবার মিলে, নাইট ডে নাইট অল টাইম ডিউটি। তো এই যে এতগুলো শেড রয়েছে, এই শেডগুলো তো ইন্ডিভিজুয়াল ভাগ ভাগ করে প্রচুর ছাগল রয়েছে নিশ্চয়ই। এক একটা শেডে কতগুলো করে রাখেন? এক একটা শেডে ফিমেল যেগুলো থাকে, ফিমেল থাকে এক একটা শেডে 150, আচ্ছা 100, এইভাবে রাত্রে নাইট বাকি গেজিং এরিয়ায় কোনোটা 70টা, কোনোটা 80টা, এইভাবে ভাগ করে 7টা শেড বানিয়ে দিয়েছে। আচ্ছা, আমরা কি প্রত্যেকটা শেড একটুখানি দেখতে পারি? নিশ্চয়ই, নিশ্চয়ই, আপনি আসুন, সব আমি একটা করে দেখাচ্ছি। তাহলে এখানে আমরা একটা ছাগল দেখতে পাচ্ছি, তাই তো? এখানে কোন ধরনের ছাগল আছে? এটা বিটেল আর সিরোহি আছে, অনলি ফিমেল। আচ্ছা, চলুন আমরা ভেতরে যাই। এটা হচ্ছে বিটেল, হোয়াইট বিটেল এবং ব্ল্যাক। হ্যাঁ, কোন কালার হচ্ছে বিটেলের? বিটেলের অনেক কালারই হয়, মাকাচিনা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যান্ড রেড, লাল ডাব্বা সবই।
এই যেমন এটা রেড হোয়াইট আইস, বাট রেড আইস যেগুলো হয় সেগুলো একটু মজবুত হয়, যেমন এই সামনেটা রেড আইস। আচ্ছা, এর তো বোধহয় চোখ দেখেই চেনা যায় না? বিটেল আছে, মার্বেল সিং হয়। আচ্ছা, মার্বেল সিং হয়। বাহ। তো এটার বয়স কিরকম আছে? এটা বয়স 2 বছর প্লাস। 2 বছর প্লাস। চলুন, আপনার ছাগল দেখতে দেখতে আমি শেষ করতে পারছি না, আরো কত শেড পড়ে রয়েছে সেগুলো একটু দেখি। লোডে কতগুলো ছাগল আছে এখানে? 100 প্লাস ছাগল থাকে। মেডিসিন দেখতে পাচ্ছি প্রচুর। হ্যাঁ, আপনি আমাদের এটা মেডিসিন শপ বললেই হয়। হ্যাঁ, একটা দোকানের মতো সাজানো। অ্যাকচুয়ালি এত ছাগল বলেই কি এত মেডিসিনের? এত ছাগল বলে যখন ভ্যাকসিন করতে হয় একসাথে 600 জনকে করতে হয়, যখন ডিওয়ার্মিং করতে হয় একসঙ্গে, সেই জন্য মানে লিভার টনিক রাখলে 20 লিটার 30 লিটার করে রাখতে হবে। একটা ইঞ্জেকশন করতে গেলে সেই হয়। ঠিক, মানে যদি কোনো ছাগল অসুস্থ হয় তাহলে সবাইকেই ওষুধ খাওয়াতে হবে না, মানে কোনো ভারী এফেক্টেড হলে যদি পিপিআর চলে আসে বা এফএমডি চলে আসে, যখন চলে আসে, তখন সকলকে মেইনটেইন করতে সেটা তৈরি রাখতে হয়, আগে থেকে প্রিকশন রেখে কাজ শুরু করা। প্লাস ভ্যাকসিনটা একসাথে করতে হয়। আচ্ছা, হ্যাঁ, এখানে অনেক ওষুধ দেখতে পাচ্ছি। হ্যাঁ, লিভোভ্যাক্সিন। আচ্ছা, ভেটেরিনারি ওষুধই সব ইউজ? সব ভেটেরিনারি ওষুধ। হিউম্যানের কিছু ওষুধ ইউজ করেন না? হিউম্যান অনলি অ্যান্টাসিড। আচ্ছা, এগুলো ইউজ করেন। টিলমোটিল। হায়ার অ্যান্টিবায়োটিক নিশ্চয় কখনো কোনো প্রয়োজন? এটা আপনার হাতে হায়ার অ্যান্টিবায়োটিক। আচ্ছা, চলুন তাহলে আমরা ছাগলের ফার্মে যাই নাকি? নিশ্চয়ই। সেটা হ্যাঁ, এই জাস্ট বাচ্চা হয়েছে। ও, এখানে কি ছড়াচ্ছেন আপনি? এটা ওই পেচ্ছাপ পায়খানা, পেচ্ছাপেগুলো পানি একটু শুকনো করে দিচ্ছি। আচ্ছা, ছাই দিয়ে দিচ্ছি। ওকে, আজকেই বাচ্চা দিলে এটা? এটা কালকে রাত্রে হয়েছে। কালকে রাত্রিতে একটা বাচ্চা দিয়েছে? একটা বাচ্চা হয়েছে। ওকে, এটা কি শিরোই কি? বিটেল। ও হ্যাঁ, সরি, আমি ভুল করছি, সাদা চোখে বিটেল। বাচ্চাই হয়েছে 5 কিলো। ছোট বাচ্চাই 5 কিলো। বাহ, এটা ফার্মের তার মানে এন্ট্রি পয়েন্টে আপনি বাচ্চা দেখিয়ে শুরু করলেন আমাদের। ব্রিডিং ফার্মে সত্যি এটাই হচ্ছে একটা মজার জিনিস যে দিন রাত বাচ্চা হতে থাকে। আপনাদের নিশ্চয়ই কোনোদিন বাচ্চা বাদ যায় না? না, প্রায় ধরলে তাই। তো ফার্মের ভিতরে কি এখন এসব চৌকি তোলা রয়েছে? হ্যাঁ, সাফাই ক্লিন হচ্ছে। প্রত্যেকটা ঘর আলাদা আলাদা করা আছে, এর মধ্যে 6টা 8টা করে রাখা হয়। ওকে, ও তার মানে প্রত্যেকদিন ছাগল যখন গ্রেজিং এ বেরিয়ে যাচ্ছে তার আগে ফার্ম তার সময় সব পরিষ্কার, আবার এসে পরিষ্কার জায়গায় ছাগল উঠে যাবে। আপনি দেখুন একদম ক্লিন, নিট ক্লিন। দাদা কোথা থেকে এসেছেন? আচ্ছা, কাছেই থাকেন। ওকে, তো ফার্মের কাজ চলছে নাকি? ছাগল এই ঘরটা পরিষ্কার হবে না? এতগুলো ছাগল রয়েছে। হ্যাঁ, ওটা এক্ষুনি পরিষ্কার হবে, ওটা এদিকে চলে আসবে, ওটা পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, মানে ছাগলগুলোকে সেট করে ওই ঘরে পাঠিয়ে দেবেন। এখানে তো প্রচুর বাচ্চা দেখতে পাচ্ছি। কতদিনের বাচ্চা এগুলো? এগুলো 1 থেকে 2 মাসের বাচ্চা। এগুলো অ্যাকচুয়ালি গেজিং এরিয়া কভার হয়ে গেছে। এরা ছোট বাচ্চা তো, ওদের মধ্যে গেলে মারামারি করবে, ওই জন্য এগুলো এখানে এই 30টা 35টা বাচ্চা এগুলো আবার রেডি হচ্ছে। এগুলো নেক্সট একটা গেজিং এরিয়া আবার বাড়াতে হবে। আচ্ছা, কতগুলো করে ব্যাচ তৈরি হয় বাচ্চা? মাসে ধরুন 20টা 22টা করে এক্সট্রা বাচ্চা জায়গা তৈরি করতে হয়। আচ্ছা, এই যে উপরে দেখতে পাচ্ছি আপনি বক্স বানিয়ে রেখেছেন, এগুলো বাচ্চার ঘর। অ্যাকচুয়ালি যে ছোট বাচ্চা হয় মায়ের সঙ্গে রাত্রে 1 দিন থাকার পরে 2 দিনের মাথায় ওখানে রাখা হয়, যাতে শুকনোর মধ্যে থাকে, মায়ের সাথে সেই ভিজে জায়গায় না থাকে, ঠান্ডা লেগে যাবে। শুকনোর মধ্যে 3 দিন রাখলে ওরা শুকনোয় থাকা অভ্যেস হয়ে যাবে। আচ্ছা, এটাকে রাখেন যে মার সঙ্গে আলাদা কিভাবে রাখেন? মা নিচে থাকে, বাচ্চা উপরে থাকে। মানে মা চোখের সামনেই থাকে? চোখের সামনে থাকে, কিন্তু মার সঙ্গে থাকছে না। দুধ খাবে কখনো? রাত্রি জাস্ট 8টার পর, রাত্রি 8টা থেকে সকাল 6টা পর্যন্ত ওই সময়টার খাঁচার মধ্যে থাকে। হ্যাঁ, জাস্ট। আর তার আগে মায়ের সঙ্গে থাকে। ওকে, আপনি কি সারা দিন এর সঙ্গেই সময় কাটান? না, আমি চেষ্টা করি যতটা পারি সময় দিই, 6-8 ঘন্টা চেষ্টা করি, বাকি ভাইয়েরা আছে সব। আচ্ছা, তো আপনার ফার্মের যে বাকি গ্রেজিং এর জন্য যে শেড গুলো রয়েছে, কতগুলো শেড আছে এখানে? 7টা শেড আছে। 7টা শেড আছে। সেগুলো একটু দেখা যাক। নিশ্চয়ই, আসুন। তো এখানে আপনার যে বাইরে গ্রেজিং এর জন্য যে জায়গাটা করেছে, এখানে কতগুলো শেড বানানো আছে? 7টা শেড বানানো আছে। আচ্ছা, এখান থেকে ফুল সব দেখা যাবে। মানে আপনার 30 বিঘা জমির পাশে যে মানে পুকুরের পাড় দিয়ে যত জায়গা, পুরোটাই এদের গ্রেজিং এরিয়া। মোটামুটি যদি আমি মানে মাপে ধরি, কত বিঘা গ্রেজিং এরিয়া আছে? গ্রেজিং এরিয়া হয়ে যাবে 8 বিঘা। 8 বিঘা গ্রেজিং এরিয়া, প্রচুর জায়গা দিয়েছেন। জায়গা
আর এবার এই গ্রেজিং এর পাশাপাশি এদের ঘাসের একটা রিকোয়ারমেন্ট, এবার ঘাস আসছে কোথা থেকে? ঘাস আপনি একটু এদিকে দেখেন, এই 50-100 বিঘা ঘাসের এরিয়া। এখানে মানে পুরো জঙ্গল আর জঙ্গল ঘাস। টোটালটা আপনি দেখুন 100 বিঘা পুরো ঘাস আছে, পুরোটাই ছাগলের জন্য। পুরোটাই ছাগলের জন্য। তো প্রতিদিন কতটা করে ঘাস আসছে? 30 বস্তা 40 বস্তা ঘাস এসে যায় পার ডে। আচ্ছা, এটুকু মানে এক এক বেলায় নাকি সারা দিন? সারা দিন মিলি, সকালে 20 বস্তা, বিকেলে 20 বস্তা এইভাবে। আচ্ছা, এই ঘাসের সঙ্গে তো প্রচুর দানা খাবারও ইউজ করতে হয়। দানা খাবার ইউজ করে। দানা খাবারের মধ্যে কি কি দিচ্ছেন একটুখানি যদি কাইন্ডলি বলেন। কিছু মাল সিদ্ধ হয়, ভুট্টা, জব এসব সিদ্ধ করে তারপর টোটালটা একটা কিলো 150 থেকে 100 কিলো টোটাল 150 কিলো মিক্স আপ হচ্ছে, যে এই 600 ছাগলের কাছে প্রায় চলে যাচ্ছে। আচ্ছা, তাহলে এবার আমরা শুনুন আপনার যে ছাগলের গ্রেজিং এর শেড সেগুলো একটু দেখি এবং কোন কোন ছাগল সেগুলো আছে। তাহলে আপনার ফার্ম তো পুরো ঘুরে দেখলাম, এবং এত সুন্দর ফার্ম, এত বড় ফার্ম ওয়েস্ট বেঙ্গলে সত্যি আমি দেখিনি, এবং চেষ্টা করছি। সত্যি আপনার চেষ্টার তুলনা হয় না, এবং ওয়েস্ট বেঙ্গলে যে একটা গোট ফার্ম নিয়ে কমার্শিয়ালি বিরাট বড় ফার্ম বানানো যায় তার জলজান্ত উদাহরণ আপনার ফার্ম। তো আপনি এই ফার্মটার ফিউচার কিভাবে দেখছেন? মোটামুটি কয়েক বছরের মধ্যে ফার্মটাকে কোন জায়গায় আশা করছেন? আমি আশা করছি আস্তে আস্তে প্রত্যেক বছর ডেভেলপ করব, প্রত্যেক বছর 50-100 করে ক্যাপাসিটি বাড়াবার চেষ্টা করবো। এরপর থেকে বাড়াতে গেলেও তো ওয়েস্ট বেঙ্গলকে একটু ভালো কিছু গিফট দিতে হবে। নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গলের মানুষকে একটু ভালো ছাগল দিতে হবে, নিশ্চয়ই একটা ভালো ব্রিডার ফার্ম থেকে ব্রিডিং গোট, ভ্যাকসিনেটেড গোট তাদেরকে প্রোভাইড করতে হবে। সেটা আশা করি আপনার কাছ থেকে অরিজিনাল ব্রিড, অরিজিনাল ছাগল পাবে সবাই, সব অরিজিনাল ব্রিড এবং ভ্যাকসিনেটেড ফুল হেভি অ্যাগ্রেসিভ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব। ওকে, আমরা আশা করি আপনার ফার্ম আরও বড় হোক এবং আপনি এইভাবে গ্রো করুন, এবং যারা আপনার ফার্ম ভিজিট করতে আসবে, এখানে দেখতে আসবে, তাদের সঙ্গে একটু কোঅপারেট করবেন, তাদেরকে একটুখানি দেখাবেন আপনি কিভাবে শুরু করেছেন, একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবেন। সব সময় সবাইকে হেল্প করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আপনি কি এইরকম ফার্ম ওয়েস্ট বেঙ্গলে আগে কখনো দেখেছেন? ওনার ফার্ম ছাড়া আর কোনো ফার্ম আছে? আপনারা কমেন্ট করে লিখুন। প্রয়োজনে একবার ফার্ম শুরু করার আগে আমাদের দাদার ফার্ম একবার দেখে যান। রামচরণবাবু এত বড় যে ফার্ম করেছেন, এর ভ্যালুয়েশন আছে বলে কিন্তু এর পেছনে 4.5 কোটি টাকা ইনভেস্ট করেছেন, এবং আজ প্রত্যেক বছর সেখান থেকে প্রায় 70 থেকে 75 লক্ষ টাকা রোজগার করছেন। তো আপনারাও চাইলে কিন্তু গোট ফার্মকে এই ভ্যালুয়েশনে নিয়ে গিয়ে কমার্শিয়াল গোট ফার্ম বানাতে পারেন, এবং ওয়েস্ট বেঙ্গলে একটা ইকোনমিতে গোট ফার্মের একটা বড় জায়গা তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।